মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো আমরা কালকে সন্ধেবেলায় উদয়পুরে এসে পৌঁছে গেছি। তো কালকে সন্ধেবেলায় তোমাদের কাছে আসতে পারলাম না, কারণ অনেক টায়ার্ড হয়ে এসেছিলাম, তো তার জন্যে আজকে সকাল সকাল তোমাদের কাছে এসে গেলাম। এই দেখো এখানে একটা অনলাইনে একটা মানে পুরো বাড়িটা ভাড়া নেওয়া হয়েছিল। তো মানে 5 দিনের জন্য, আমরা এখানে 5 দিন থাকবো বলে। তো এখানে দেখো খুব মানে সব কিছু দেওয়া আছে, রান্না করে সব কিছু আসবাবপত্র রান্না করে খেতে পারো, বা মানে যে কোনো চা বা ভাত রুটি সব কিছু দেওয়া আছে। ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে, 3টা বেডরুম আছে, তারপরে ডাইনিং টেবিল, কাঠের সোফা সেট, সব কিছুই আছে, কিছু অসুবিধা নেই। আর এমনকি শীতকাল তো তার জন্য নিচে কার্পেটও পাতা আছে। তো বাড়িটা খুব সুন্দর, মানে একদম সেই একটু রাজা রাজা ব্যাপার ওখানে থাকে, তো সে রাজা রাজা ব্যাপার আছে, খুব ভালো লাগছে সেখানে। তারপরে দেখো তোমাদের সাথে এবার যাব যাব দেখতে তোমার কুম্ভলগড়ে যাব, তোমরা সাথে থাকো আর আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। খুব ভালো লেগেছে বাড়িটা, সুন্দর। এখানে জায়গা আছে বসার, এখানটার এখানে কাপড় মেলার জায়গা আছে। হ্যাঁ, হলের মধ্যে বাড়িটা লাগছে, খুব সুন্দর হয়েছে। এটা উপরে মালিকরা থাকে, নিচে আমাদেরকে দিয়েছে ভাড়াটা। আর এই যে তারপরে এটা রান্নাঘরটা, রান্নাঘরে তারপরে এটা হচ্ছে ডাইনিং টেবিল, এই ড্রয়িং রুম, এখানে সোফা পাতা আছে। এখানে আমার নাতি সাহেব খেলা করছে, এই তো খেলছে। ও দাদু ভাইয়ের সাথে খেলা হচ্ছে। আমাদের টুকা রুম, নাতি সাহেব আমাদের এটা খুব সুন্দর সোফা সেট দিয়েছে, সুন্দর সোফা সেট দিয়েছে, কাঠের বাঁশের। আর এটা একটা বেডরুম, আর নাতি সাহেবের এই বেডরুমটা, বেডটা সব পর্যাপ্ত দিয়েছে। এটা ল্যাট্রিন বাথরুম এখানে আছে একটা। ভালো দিয়েছে রুমগুলো, পয়সা নিলেও ঘরটা মানে ভালো, টাকার উপযুক্ত। এই তো খুব সুন্দর বাথরুম, ল্যাট্রিন সব একদম চকাচক পরিষ্কার। হিটার আছে, প্রত্যেক রুমে একটা করে হিটার দিয়েছে। হিটারগুলো, রুমটাতে ঠান্ডা আছে খুব। এই একটা বেডরুম দিয়েছে, এটা আবার এই যে কাপড় কালার দিয়ে দিয়েছে, কাপড়। লাইটগুলো জ্বালা নেই সব। এই তো এটা ক্রাম খেলার জন্য একখানা দিয়ে দিয়েছে, কাপড় 4টা দিয়ে পাতা আছে, মানে রাজাদের ব্যাপার স্যাপারগুলো একটু মানে কি বলবো রেখেছে। এটা কোনো একটা ল্যাট্রিন বাথরুমে, বাথরুম যেতে হলে ওইখানে যেতে হবে, ওইটার বাথরুমটা একটু দূরে পড়ে যাচ্ছে আছে। আর এইখানে হচ্ছে মেন দরজা, এখান থেকে ঢুকতে হবে। মেন দরজাটা হচ্ছে এইটা। এটা হচ্ছে মেন, আর এটা হচ্ছে ঢোকার জায়গা। সামনেই হচ্ছে গেটটা, এখানে উপরে ওনারা থাকেন। এটা এই বাড়িটার উপরটাই ঘর, মালিক থাকে। প্রভাত, আমরা এখন উদয়পুরের
সুবলঘাট নাকি সুবলঘাট কুম্ভলগড় যাচ্ছি আমরা উদয়পুর থেকে। উদয়পুর থেকে আমরা কুম্ভলগড় যাচ্ছি। হ্যাঁ, সকাল 9টার সময় বেরিয়ে গেছি। এখন দেখি আবার আমার মাথা আসছে। এই দেখো কুম্ভলগড়ের ফটায় আমরা পৌঁছে গেলাম। এখানে গাইডটা যে আছে, গাইডটা এত বদমাইশি করলো আমাদেরকে, মানে আমাকে ভিডিও করতেই দিল না। তার জন্যে ভিডিও করতে পারলাম না, ও একদম অ্যালাউ করলো না। তার জন্য কতগুলো ফটোই নিয়ে এলাম, বলি যা তোমাদের সাথে ফটোগুলো শেয়ার করবো। তো এই ফটোগুলো যতগুলো পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি, ওগুলাই তোমরা দেখো। আর কি করা যাবে, তো ওরা তো যা বলবে তা শুনতে হবে, নাহলে তো রেগে যাবে। তো যাই হোক, এগুলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো। আর এই যে একটা বহুত ভালো জিনিস আমরা আমি এক্সপিরিয়েন্স করলাম, যে হেলিকপ্টারে চড়তে পেলাম। ফ্লাইটে তো সবাই চড়ে, হেলিকপ্টারে চড়তে পাওয়া মুশকিল। তো তার জন্যে হেলিকপ্টারে ওই যে হেলিকপ্টারে চড়ার একটা আলাদা এক্সপিরিয়েন্স। পুরো উপরটার থেকে পুরা কুম্ভলগড়টার ঘরটা পুরোটা দেখাচ্ছে, হ্যাঁ, হেলিকপ্টার থেকে। তো খুব ভালো লাগলো, খুব এনজয় করলাম। তোমরা যদি যেয়ে থাকো, তোমরাও চেষ্টা করবে হেলিকপ্টারে রাইড করার। আর তোমার ওই যে ওই যে এক্সপিরিয়েন্সটা, হ্যাঁ, এত সুন্দর লাগলো, ওটা কাউকে বলে বোঝানো যাবে না। উপর থেকে পুরো ফর্টটা পুরো দেখা যাচ্ছে। আর পাহাড়ের চারদিকে পাহাড়, পড়লে এখানে পুরা কিছু পাওয়া যাবে না, এরকমের অবস্থা। তো তাও বহুত ভালো লাগলো, ভয়টা একটুও লাগেনি, খুবই ভালো লেগেছে। আর তোমাদের যদি কারো যাওয়ার ইচ্ছে থাকে, তাহলে তোমরা ওই যে গাইড দেখবে, তাকে জিজ্ঞেস করবে, ওরাই তোমাদেরকে অ্যাড্রেস বলতে হবে যে কোনখানে যেতে হবে, কোনখানে গেলে ওই ইয়েতে হেলিকপ্টারে চড়তে পারবে। আর ওটাতে আমাদের কাছে পার হেড 5000 নিয়েছিল। তো এখন আবার হয়তো পরে দিন বেদিন বাড়তে পারে, কি আবার কমতেও পারে, ওটা তো বলা যাবে না। তখন 5000 করে আমাদের জন্য নিয়েছিল মাথা পিছু। আর আমার নাতি সাহেব খুব এনজয় করেছে ওটাতে। নাতি সাহেবের তো ভয়টা কিচ্ছু লাগেনি, ও কান্না করছিল কখন আমাকে নিয়ে উঠাবে, চলো উঠবে, লাইন দিয়ে দাঁড়াতে দিবে না। শেষে ওর মামা নিয়ে গেল না, তো ওর পাপার কোলে চেপে বলছে চলো আমাকে উঠাও হেলিকপ্টারে। পুরো একদম ভয়টা কিচ্ছু লাগে না, খুব এনজয় করেছে। সব থেকে ভালো লাগলো যে আমার নাতি সাহেব সব জায়গায় এনজয় করলো, এত কম বয়সে। যাই হোক, তোমরাও গেলে ওটাতে ইয়ে করবে, অবশ্যই হেলিকপ্টারে চড়ার চেষ্টা করবে, খুব ভালো এক্সপিরিয়েন্স হবে।
দেখো কুম্ভলগড়টা উপর থেকে কত সুন্দর লাগছে। এই দেখো এটা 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 হেলিকপ্টারে চেপে গেছি, সামনে ওই যে ড্রাইভার, সামনে আমি বসেছি। হেলিকপ্টারটা 4 জন বসা যায়, তার বেশি বসা যায় না। মানে সামনে মানে পাইলট সমেত 2 জন, আর পিছনে 2 জন। তো আমি পাইলটের সাইডে বসেছি, কেন ওয়েটটা ঠিক রাখতে হয়। হ্যাঁ, তো ওয়েটটা একজন মোটা বসলে একজন পাতলা বসবে। তো আমি তো মোটা আর পাইলট আছে পাতলা, তাহলে আমাদেরকে তো আমাকে সামনে বসতে হয়েছে, আর পিছনে আমার ছোটো ছেলে আর একজন কে ছিল বাইরে, ও বসেছে। তাহলে ওইরকমভাবে মানে সিস্টেম ওই রকমই, যে মানে ওয়েটটা তো স্বাভাবিক জিনিস, ওয়েটটা সমান হতে হবে, দুটো সাইডে নামতে একটা সাইডে হিলে যাবে। তার জন্য ওখানে বসছি। সামনে প্রথমে প্রচণ্ড ভয় লাগছিল, বলি যা রে বাবা যদি পড়ে যায় এই পাহাড়ের নিচে, মানে পড়লে তো আর একটু হাড়গোড়ও পাওয়া যাবে না। হ্যাঁ, তারপরে আস্তে আস্তে ভাবলাম যে না, ওরা চিন্তা করলাম না, যদি মৃত্যু থাকে তাহলে যেখানে মৃত্যু থাকবে সেখানে হবে, ওদের উপরে মানে ভাবনা চিন্তা করে লাভ নেই। যে এসেছি যখন, বসে গেছি যখন, তখন এনজয় করি। দিয়ে তারপর যখন মাথার থেকে ওটা চলে গেলো, তারপরে বেশ ভালোই খুশি লাগলো। দেখতে থাকলাম চারদিন। প্রথমে ভাবছিল মাথাটা আমার ঘুরাবে বোধহয়, আমার উপরে মাথা ঘুরায় উপরে গেলে, তো মাথা ঘুরে ভাবছিলাম দিয়ে ভালো করে তাকাইনি। তারপর আস্তে আস্তে দেখছি না, কিছু তো হচ্ছে না। তারপরে পুরো দেখে নিয়েছি, খুব ভালো লাগছে উপর থেকে। দেখো না, এই যে তার একটা কি জানো, ও হেলিকপ্টারটায় বসলে মানে অনেক ছোট তো, একদম সিটের 2 সাইডে 2টা হাত দিয়ে বসতে হয়, যেন জানালাতে হাত না লাগে। জানালা হাত লাগে গেলে যেটাতে বন্ধ করা আছে, সে বন্ধটা ডোরটা বন্ধ করা থাকে, ওই তাতে যদি হাত লেগে যায়, খুলে গেলে তো বাই চান্স, তাহলে পুরো সব শেষ। তার জন্যে ওরা বলবে যে একদম সিটে 2 সাইডে সিটে হাত দিয়ে থাকো, নড়চড় করবে না। হ্যাঁ, তো ওইরকমভাবে গেলাম, তো খুবই ভালো লাগলো। প্রথমটা ওই বললো না, প্রথমটা ভয়টা লাগছিলো, তারপরে খুব ভালো মনে হচ্ছিলো যে 8 মিনিট ঘোরালো, কিন্তু মনে হচ্ছিলো আর একটু ঘোরালে ভালো হতো, আর একটু দেখতে পারলে ভালো হতো। খুব সুন্দর লাগলো উপর থেকে। আর কুম্ভলগড়ে যে ইয়ে আছে, তোমার ওই যে ইয়েটা আছে, ও উপর থেকে ওটাও খুব সুন্দর লাগছিলো। কুম্ভলগড়ে যেটা কি বলে, ফটার উপর থেকে দেখলে না কী সুন্দর দৃশ্যগুলো উঠেছে, ফটোগুলো। তো ওটা দেখবে খুব সুন্দর লাগছে, এত সুন্দর সোনারি, বাপরে। মানে এখন তো আমি অনেক দিন পরে তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি, তো তো এখন দেখলে মনে হচ্ছে বা আবার যদি যেতে পারতাম তাহলে ভালো হতো। মানে জায়গাগুলো এখন দেখলে আবার মন করে যেতে ইচ্ছা করে। তো যাই হোক, তোমরা দেখো। হ্যাঁ, আর ওই যে ভয় ভয় করার মানে মনে হয় না কোনো যুক্তি আছে, যেখানে যেটা হবার আছে সেটাই হবে। তো আমি যেটা মনে করি, হ্যাঁ, সবার ভাবনা একই নয়, তো আমার ভাবনা যেটা বটে, তো সেটাই বললে। দেখো না কী সুন্দর দেখাচ্ছে একদম সিনারিগুলো, ঘরগুলো সব ছোটো ছোটো লাগছে, গাছ পাত একদম পুরো ভরা। তা আর মেঘটা মনে হচ্ছে কত যেন সামনে আছে। হ্যাঁ, মেঘের সামনে এসে গেছি। তো খুবই মনে হলো খুবই অল্প সময় এই উঠলাম, এই নামে গেলাম, অল্প সময় লাগলো। প্রথমটায় খারাপ লাগছিল, যে ভয় লাগছিল। তার একটু মনে হলো ঘোরালে ভালো হতো, তো ঘোরাবে না তো বললে তার হবে না। তো বলেছিল 10 মিনিট ঘোরাবে, কিন্তু ঘোরাইলো না, 8 মিনিটের মতো ঘুরিয়েছে। তো যাই হোক, যতটুকু যা হলো এনজয় করা হলো। হ্যাঁ, ঠিক আছে, তোমরা যাবে যদি পারো, তো ইচ্ছে হয়তো যেতে পারো, যে দেখবে খুব ভালো লাগবে।
ঠিক আছে, আজকের মতো এখানে রাখলাম, আর ব্লগটা বেশি বাড়াবো না। তো এর পরে আর আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন এখানে রাখছি। গুড নাইট, বাই।